আমি নারকেল খেয়ে নারকেলের কোকোকেয়ারটা রেখে দিই। এগুলোকে গুঁড়ো করে আমি মানি প্ল্যান্ট বসাই। মানি প্ল্যান্টসে বসালে কী হবে, জল ধারণ ক্ষমতা এর প্রচুর। একদিন জল দিয়ে 7-8 দিন পরে আবার জল দিতে পারো। এগুলোর এখন প্রচুর ডিমান্ড, এগুলো দিয়েই গাছ বসানো হচ্ছে। দেখো বন্ধুরা, আমি বাড়িতেই মানি প্ল্যান্ট বসিয়েছি এই কোকোকেয়ার দিয়ে, নিজেই বাড়িতে বানিয়ে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে। আমার লবিতে এই মানি প্ল্যান্ট বসিয়েছি, দেখো কত ডাল বেরিয়েছে। এই ডালগুলো কেটে নিয়ে আমি আবার রিপোর্ট করব অন্য টবেতে। দেখো আমি বেশি জল দিই না, 7-8 দিন পর পর একটু